রূপকথার মতো মিষ্টি একটা প্রেমের গল্প, একটা অবুঝ আদুরে মেয়ের তার প্রেমিককে পাওয়ার গল্প। আর এইরকম একটা মিষ্টি প্রেমের সুন্দর সংলাপ নিয়ে সবুজ বাসিন্দা ওরফে শুভম রায়ের শুধু তোরই জন্য কবিতা পাঠে সুমনা হালদার। মেঘ, আমায় তুই ভালোবাসিস? মেঘ বলল, হুম মানে? মানে হ্যাঁ। কতটা ভালোবাসিস? অনেকটা, যতটা তুই কল্পনাও করতে পারিস না। আচ্ছা, তুই আমায় এমন ভাবে ভালোবাসিস? হ্যাঁ। আমি যা চাইবো তুই আমায় তা এনে দিবি? নিশ্চয়ই দেব, চেয়ে দেখ। কথা দে। কথা দিলাম। আমার জন্য বৃষ্টি কিনে এনে দিবি মেঘ? না না। কেন? এই বুঝি তোর ভালোবাসা, এই বুঝি তোর কথা রাখা? মেঘের মুখ ফ্যাকাশে হয়ে উঠল, তৎক্ষণাৎ নিভে গেল হাসির রং। খানিকক্ষণ চুপ থাকার পর মেঘ বলল, কারণ বৃষ্টিকে পেলে তুই যে আমায় ভুলে যাবি, ওটা আমি পারবো না কিনে এনে দিতে। তুই অন্য কিছু বল। ও মা, এ কেমন কথা? হিংসা হচ্ছে বুঝি? ছেলেদেরও যে ঈর্ষা হয় এই প্রথম দেখলাম। আমার হিংসুটে আদুরে মেঘ। হঠাৎ করে মেঘ আরো কাছে এসে আলতো হাতে রূপের মুখ চেপে ধরল। চুপ, একদম চুপ। তুই এটা বুঝবি না রূপ, ঈর্ষা নয়, ভয় হয়, ব্যথা হয়। কিসের ভয়? ভালোবাসার মানুষের কি ভয় পেতে আছে? রূপ, ভালোবাসার মানুষরাই তো ভয় পায় বেশি বেশি, ব্যথা পায় অনেক বেশি। তারপর দুজনেই কিছুক্ষণ চুপ। একটা শূন্যতা যেন বয়ে গেল দুজনের মাঝে। আরেকটু এগোতেই সমুদ্র জলের শব্দ শোনা যায়। মেঘ, সমুদ্রে স্নান করবি? আমার সাথে ভিজবি সারাদিন? ভিজতে পারি, তবে একটা শর্ত। কি শর্ত? আমার কাছে তুই কোনোদিন আর বৃষ্টি চাইবি না বল। এ কেমন শর্ত? কিন্তু আমি যে বৃষ্টি ভালোবাসি, ভিজতে ভালোবাসি। আচ্ছা মেঘ, তুই আমার জন্য বৃষ্টি হতে পারিস না? আমি সারা দিন সেই বৃষ্টিতে ভিজবো, নাচবো, গাইবো, আর খুব বেশি বেশি করে জড়িয়ে ধরবো তোকে। হতে পারি তো, হতে পারি। আর সেই যে বলে মেঘ চলে গেল। তারপর দিন সাতেক তার দেখা। রূপ প্রতিদিন ছাদে এক একবার করে আসে, কিছুক্ষণ দাঁড়ায়, আর মেঘের খোঁজ করে চলে যায়। আজ 7ই ফেব্রুয়ারি, রূপের ছাদের গোলাপ টবে প্রথম গোলাপ ফুটল। 8ই ফেব্রুয়ারি, রূপের জানালার কাছের কৃষ্ণচূড়া গাছটাতে সারা দিন একটা কোকিল সুর বেঁধে গেল। দিনের পর দিন, তারিখের পর তারিখ চলে যায়, তবু মেঘের দেখা নেই। শেষে 14ই ফেব্রুয়ারি এলো। রূপের খুব মন খারাপ। সকালে হালকা রোদ, প্রতিদিনের মতোই সে আজও মেঘকে খুঁজতে ছাদে যায়। সে দেখতে পেল অনেকটা দূরে দিগন্তের কাছে হালকা রঙের মেঘ। ওই
তো মেঘ, ওই তো আমার মেঘ, লোক চিৎকার করে বলতে লাগলো। মেঘ, আমায় তুই দেখতে পাচ্ছিস, শুনতে পাচ্ছিস? আমি এখানে, এতদিন কোথায় ছিলিস? মেঘের কোনো সাড়া নেই। অসময়ে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। রূপ মেঘ মেঘ করে ছটফট করছে, ছাদের এ প্রান্ত থেকে ও প্রান্ত, আবার ও প্রান্ত থেকে এ প্রান্ত ছোটাছুটি করতে লাগলো। প্রচণ্ড অস্থির, এক নিমেষে হারিয়ে গেল মেঘ। রূপের সারা শরীর জুড়ে বৃষ্টি ঝরে পড়ছে, ভিজে যাচ্ছে সমস্ত শরীর। তার নাচতে ভালো লাগছে না, গান গাইতে ভালো লাগছে না, তার কিচ্ছু ভালো লাগছে না। সে আজ বৃষ্টিকে নয়, শুধু মেঘকে চায়। আকাশে বিদ্যুৎ গর্জন করে উঠল। শুধু তোরই জন্য মেঘ থেকে আজ বৃষ্টি হলাম। দিগন্ত চূর কৃষ্ণ চূড়ায় সারাদিনের কোকিল হলাম। হাঁটবি সাথে? চল চিহ্ন আঁকি নোনতা জলের তীরের দিকে। শুধু তোরই জন্য গোলাপ হলাম নতুন টবে 7 তারিখে। এত নিরাশ কেন? তুই তো বলিস বৃষ্টি নাকি ভীষণ প্রিয়। তোরই জন্য বৃষ্টি হলাম, অচেনা নয় সম্পর্কীয়। গাইবি না গান, নাচবি না তুই? মেঘ থেকে যে বৃষ্টি হলাম, জড়িয়ে ধরে বলবি না তুই কেমন করে ভিজিয়ে দিলাম? শুধু তোরই জন্য মেঘ থেকে আজ পুরোপুরি বৃষ্টি হলাম। এখন থেকে মেঘ নয় আর, তোর জন্য বৃষ্টি হলাম। রূপ আনন্দে ভিজতে লাগলো, নাচতে লাগলো, গাইতে লাগলো।